দ্রোণাচার্যের পুত্র অশ্বত্থামা ব্রহ্মাস্ত্র প্রয়োগ করে দিলেন। আর সেই ব্রহ্মাস্ত্র যখন গিয়ে উত্তরার গর্ভে সেই বাচ্চাটাকে মেরে ফেলবে, অভিমন্যুর পুত্র পরীক্ষিতকে, ভগবান আর থাকতে পারলেন না, ছুটে গিয়ে উত্তরার গর্ভকে রক্ষা করলেন যে রাজা পরীক্ষিত এই হবে এই বংশের রাজা, আর এই যদি চলে যায় তাহলে এখানে বংশ তো নির্বংশ হয়ে যাবে। আজকে সেই রাজা পরীক্ষিত তৃষ্ণায় কাতর, মৃগয়া করতে করতে এক ঘন জঙ্গলের মধ্যে প্রবেশ করেছে। কোথাও কিছু দেখতে পাচ্ছে না মা। অদূরে মনে হচ্ছে একটা মুনির আশ্রম আছে। তাই রাজা পরীক্ষিত কি করলো, এক পা দুপা করতে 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 সেই আশ্রমের দিকে গেল। আর আশ্রমের কাছে গিয়ে দেখছে কি জানেন, এক মুনি ধ্যান করছে। এবার রাজা পরীক্ষিতের তো প্রচন্ড তৃষ্ণা পেয়েছে, আর সেই মুনি ছাড়া আর অন্য কেউ আশ্রমে নাই। রাজা পরীক্ষিত তখন বলল, হে মুনিবর, আমি বড় তৃষ্ণার্ত, আমায় একটু জল দিন। রাজার কথা মুনির কানে পৌঁছল না। রাজা পরীক্ষিতের প্রচন্ড রাগ হলো। আমার রাজ্যে বসে তুমি সাধনা করছো, এই রাজ্যের রাজা আমি, আর আমি জল চাইলাম, আমায় একটু জল দিলে না। পাশে ছিল মরা সাপ। সঙ্গে সঙ্গে রাজা পরীক্ষিত করলেন কি, সেই সাপটাকে নিয়ে আর মুনির গলাতে ঝুলিয়ে দিয়েছে মা। মুনিপুত্র জানতে পারলেন এ তো ব্রাহ্মণের অপমান, এ যে ঘোর অমঙ্গল, এ যে কলিযুগের প্রভাব। এত বড় অপমান আমার পিতাকে করেছে, আমি তাকে ছেড়ে দেব না। সঙ্গে সঙ্গে কুমণ্ডলের জল হাতে নিয়ে অভিশাপ করলেন, যে আমার পিতার গলায় মরা সাপ ঝুলিয়ে দিয়ে গেছে, হে ভগবান, আমি তাকে অভিশাপ দিচ্ছি, 7 দিনের মধ্যে তক্ষকের দংশনে তার মৃত্যু হবে। মুনির ধ্যান ভঙ্গ হলো। এ কি করলি পুত্র? তুই জানিস রাজা পরীক্ষিত কত বড় ধার্মিক, তুই তাকে অভিশাপ করে দিলি। তুই যখন তাকে অভিশাপ করলি, তুই জানি আয় তার পরমায়ু 7 দিন। আজকে রাজা পরীক্ষিত জানতে পারলেন তার পরমায়ু 7 দিন। রাজা পরীক্ষিত বললেন, এই পৃথিবীতে কেউ জানে না কে কবে মারা যাবে। আমি জেনেছি আমি কবে মারা যাব। তাই তো সঙ্গে সঙ্গে নিজ পুত্র জনমেঞ্জয়কে রাজ্যাভিষেক করলেন। চলে গেলেন হরিদ্বারে। এই জগতে মা কেউ জানে না কে কবে মারা যাবে। তাহলে কিসের এত অভিমান, কিসের এত ক্রোধ, কিসের এত ঈর্ষা? এই তো দুদিনের জীবন। लहर लहर श्री राधे जी की, लहर लहर श्री श्याम जी की, मन में मेरे समाई राधा नाम परम सुखदाई, राधा नाम परम सुखदाई। मत कर तू अभिमान रे
बंदे झूठी तेरी शान रे मत कर तू अभिमान हरि बोल। मत कर तू अभिमान रे बंदे झूठी तेरी शान रे मत कर तू अभिमान।